সন্তান নাম তার শিব। তিনি শিব পুজো লাগে ফুল ঝোল করতে করতে একদিন রাজা তুলতে ধরে ফুল বাগানি করলেন আগমন। তাই সম্ভব ভূমিকায় নৃত্য ভিড়ই করে দেখাতেন আপনাদের আলোক ধর্ম রঙ্গমঞ্চে তিনি হলেন ঝাড়খণ্ড বাংলার কারণ সৃষ্টিকারী উন্নয়ন নৃত্যশিল্পী ওস্তাদ হোসেনজি সিং মুন্ডা।
नाम तार लक्ष्य ना तार प्रिय संगे संगे नय तार पितार फुल बागाने करेছে না গো মা এই বলে আজকে আমাদের গায়ের মেলা এই বলে আজকে আমাদের গায়ের মেলায় কি হলো আরে জামাই আলো আমি দেব এত বড় পরবে দিকে দেখতে আসছে ওই আমার সরবারিকে গো এই পাঠাবো না সামনে ওঠে মানে ওঠে ওই আমার সরবারিকে
তার রূপের গতিতে বাগান হইল আলোকিত, মন মর হইল চঞ্চল। আরে সজীবন, আমি তার একবার জিজ্ঞাসা করে আসি, কে যুবক, কেন বা আমাদের ফুল বাগানে করে থাকবো? রাজমণি, তুমি তাই যাও, ততক্ষণ বলো আমরা তুমি কোথায় বিশ্রাম করি। শুনো রাজমণি, তাই তুমি জিজ্ঞাসা করে আমাদের লোকে গেছো, তোমার অপেক্ষায় আমরা ওই বৃক্ষ ছায় বসে রইলাম। আরে সজীবন, তোমরা তাই যাও, আমি তার জিজ্ঞাসা করে তোমাদের নিকট আসছি। যাও, তোমরা বৃক্ষ ছায় বিশ্রাম করো। আমি চললাম ওই যুবককে জিজ্ঞাসা করার জন্য। বলো বলো বলো, কিবা না কোথায় না কিবা যেতে মম এই ফুল বাগানে করে থাকবো। মানে যদি পাই দেখিতে অস্থির করে বেড়ে খাতে পিতা তোমায় প্রতিনিধিত্ব। শোনো রাজনগরী, শ্রীকৃষ্ণের সন্তান আমি সর্বপূর্ণা শিব পুজোর রাজ্যে আমি এই বাগানে ফুল তুলতে আসছিলাম। অনুমতি না পাইনি আমি ঘিরে চলে আপনি যে ভাব করতাম। আমি তুমি আমার কথায় অভিমান করে চলে গিয়ে লাগো। আমি যে তোমাকে প্রথমে দেখি, আমি যে তোমার মনে প্রাণী ভালোবেসেছি, তাই তো আমি জীবন যেমন আমি তোমায় দান করেছি। তুমি আমায় কথা দাও, তুমি আমায় কোনদিন ভুলে যাবে না, তুমি আমার ভালোবাসে কোনদিন সাহায্য করবে না। তাই হয় না, হতে পারে না। এসে পর্যন্ত তোমার দিকে জানতে পারি, তারপরে তুমি জানো সঙ্গে সঙ্গে আমাদের ছেড়ে দেবে। তারা করে না এইভাবে আমার প্রয়োজন নেই। আজ আমি মহাদেবের পুজো হইতে বসে থাকবো রাখবে না, আমি মহাদেবের পুজো হইতে বসে থাকবো। আমি তো রাখবে না, আমি নিজে তো রাখবে না। তুমি আমার কোথায় অভিমান করে চলে গিয়ে লাগো। আমি কি সত্যিকারী তোমার রূপে গুণে মুক্ত হয়ে আমি তোমাকে মন প্রাণ দিয়ে ভালোবেসেছি, আমি তোমাকে অন্তর দিয়ে ভালোবেসেছি। আমি সত্যিকারী তোমাকে ভালোবেসেছি গো। আমি তোমার জন্য আমি জীবন দেব না। নারাজ করে না, তা হয় না, করতে পারে না। তবু আত্মসত্যতার যে মহাত্মা, আমি তা হতে দেব না গো, আমি তা হতে দেব না। আমি এক পুরুষকে তাদের কাছে হার মানতে পারি না। রাজকুমারী, সত্যিকারে তোমার ভালোবাসায় মুক্ত হয়ে আজ আমি তোমাকে মনে প্রাণে ভালোবেসেছি, আমি তোমাকে হৃদয় দিয়ে ভালোবেসেছি। তাই তো আজ আমি তোমার জীবন ধরে প্রতিজ্ঞা করছি, আজকের আকাশে চন্দ্র সূর্য গ্রহ তারা 33 করে যাবো, এদের মৃত্যু হয়। হাসি মুখে নিজের মৃত্যুকে বরণ করবো, আমি হাসি মুখে নিজের মৃত্যুকে বরণ করবো। আমি যে যেমন তোমার ভালোবাসা থেকে বঞ্চিত হই, আমি কোনদিন সুখে থাকতে পারবো না গো, আমি কোনদিন শান্তিতে থাকতে পারবো না। তবে রাজকুমারী, আজ থেকে তুমি হলে আমার, আর আমি হলাম তোমার। আমাদের ভালোবাসা যেন অটুট হয়ে থাকে, জন্ম জন্মান্তর যুগ যুগ ধরে কোনদিন যেন বিচ্ছিন্ন হয়ে না যায় গো, কোনদিন যেন বিচ্ছিন্ন হয়ে না যায়। আমার যে পুরুষ থেকে বড় ভয় আমার সাথে ভালোবাসা করে
আবার তুমি যদি আমায় করলেন ভুলে যাও তাহলে জানো আমি কি করবো অযোধ্যা যদি ভুলো কি বলছো অযোধ্যা আমি বেঁচে শৈব বন্ধু তোমায় ভালোবাসব প্রয়াগ বলবা তবু তোমায় মনে আমরা যা শুনলাম এই শিকারের মুখ থেকে তা সত্য কিনা তুমি এটা কি অসময়ে ফুলের বাগানে দেখছি আমরা তোমার আরো রেখে লুকিয়ে রেখেছি কাকে তুমি লুকিয়ে রেখেছ রাজকুমারী তুমি সত্যি বসে দাও তোমার আরো তুমি কাকে লুকিয়ে রেখেছে সে লুকিয়েছি তোমার মানি অরে শিকারী অরে প্রহরী এগুলো আমার প্রাণীর এগুলো আমার বন্ধু হতে পারে না এই যে যদি জানতে পাই তাহলে সঙ্গে আমাদের ফিরে যেতে এই কিন্তু শুভ সমাধান নয় এই সমাজ আমার এই মুহূর্তে রাজা ধরতে ভরে করে পৌঁছে ফুল বাগানে ঘটনা শুনতে পেয়ে রথিত হয়ে রাজা দুর্যোধন নিজের ফুল বাগানটি করছে না গো মা তুমি কিনা একাকি সময় ফুলের বাগান সেদেরকে দেখছি আমি যা শুনলাম তা সত্যি পারে সে যেন আমার লোকে রয়েছে লোকে রয়েছে লোকে থেকে তুমি রাজা দুর্যোধনের কাছ থেকে ভাবতে পারবে না বলে দেবো তোমার সত্যি পরিচয় শিবানা কোথায় ভাও শিবা হেতু মমই ফুল বাগানে বলছ আগমন আমি নন্দকালে নাতি শ্রীকৃষ্ণের সন্তান সত্য আমার নাম শিব পুজোর নাতি আমি এই বাগানে ফুল তুলতে আসলাম মিথ্যা বলে চুরের বংশ ওই চুরি আমার ফুল বাগানে প্রবেশ করেছ আমার বেশা তুমি অভদ্রভাবে প্রবেশ করছো ওই পুরা আমার ইচ্ছে করছে আমার ইচ্ছে করলে
এই যখন আমার সম্মুখটার মতো ভোট করলো না ভাবি আমার বের করছি ঠিক আছে ঠিক আছে আমার বের করছি আমি হচ্ছি রাজা দুর্যোধন আমার কাছে কোনো ভালোবাসা নেই আমার কাছে কোনো ভয়া নেই ক্ষমতা নেই আমি তোমাকে জানিয়েছিলাম এই পুরাকাল যেখান থেকে রয়েছে বন্ধু বলেছিলাম আমি যদি সত্যিকার তোমাকে মন প্রাণ দিয়ে ভালোবেসে থাকি তাহলে আজ আমি তোমার নিকটে দাঁড়িয়ে প্রতিজ্ঞা করছি আমি এ জন্মে না হই আমি তোমার জন্য জন্ম জন্মান্তর অপেক্ষা করবো কি বলছো আমি চুপ অপেক্ষা করবো তুমি শুধু আমার তুমি
ভালো করে যাবি কবে আসবি না কোনদিন ভুল করবো আসবি না ভালো ছেলে আর কোনদিন আসবে না তুই মনে করিস রাধা তুই যখন তোকে জামাই আদের করে বিদায় দিতে তাই না আমি হচ্ছি রাধা ওরে শয়তান তুই ধরি ওরে শ্রীকৃষ্ণ আমার পরম শত্রু আর সেই শত্রু বংশ বিনা অনুমতি আমার ভুল ভাষায় প্রবেশ করে আমার সাথে আমায় করে অপমানিত আমায় করতে বঞ্চিত অনেক কথা আমি আমি হস্তি না রাজা তুচ্ছ আমার কাছে কোনো ক্ষমা নেই কোনো ভয়া নেই কোনো সুরক্ষা নেই আমার কাছে আমি তোকে ভাষা দিতে পারি আমার বড় শত্রু বংশের ভাষা দেব আমি তোমাদের আমি ছিলাম এই গুলাদের কথা খাট মারতে মারতে মেরে চামড়া করে ছেড়ে দেব আমি তো ছেড়ে দেবো আমি তো বলছি আমার কাছে কোনো দয়া নেই মায়া নেই আমি বাঁচব না আমি ওকে যাবো মহারাজ মহারাজ দয়া করে একটু আমার অনন্য আমি শেষ জিনিসটা ত্যাগ করার পূর্বে একটু দয়া করে আমার মনে আশা পূর্ণ করতে হবে পাল্টি হয়ে আসা মহারাজ আমি ভীষণ পিপাসা লেগেছে আমি ভীষণ জল পিপাসা লেগেছে একটু জল দেবেন একটু জল পান করবো একটু জল দিব একটু জল তুই রাজা দুঃখ ধরে কাজে জল আমি তোকে জামাই আমাদের বলে জল পান করবো আমি হস্তি না রাজা তুচ্ছ আমার নামে কাকে এগিয়ে হলো ওরে কোলাকার আমি তবে জলে ফিরে পড়ে তোর মুখে কোলাকার রাজকুমারী আমি আর বাঁচবো না রাজকুমারী তুমি যেখানে থেকো ভালো থেকো তুমি সুখে থেকো তুমি একবার দেখি না রাজকুমারী তোমার এই ভালোবাসা কত সুখে আছে কত সাথে একবারে দেখে যা আমার তুমি কত
সুখে আছে আমি তোকে খুব সুখে রাখবো রে সুলতান আমি তোকে আরো সুখে রাখবো আমি তোকে চিরজীবনের মতো খুব পাই দেব বাবা আমি তোকে চিরজীবনের মতো আমি হস্তিনার রাজা দুর্যোধন আমি যখন একবার মুখ থেকে বাদ করে করেছি শ্রীকৃষ্ণের মুখ সীমিত চাই আমি তোকে ভাসতে দেবো আমি তোমরা সকলে কাপুরটা ধরা এত করে ধন থেকে সামান্য বালককে হয়তো পা করতে পারবে না কিন্তু আমি হস্তিনার রাজা দুর্যোধন আমি যখন প্রতিজ্ঞা করেছি আমি শ্রীকৃষ্ণের বংশে মৃত্যু চাই আমি তোমার আদেশ দিলাম এই মজুদ ভার করে এসো এর কাটা মন্দ পাঠিয়ে দাও শ্রীকৃষ্ণের কাছে
চললাম, তারপরে আমার বন্ধুকে ছেড়ে দাও চললাম, আমার বন্ধুকে তুমি ছেড়ে দাও। তুমি আমার শুভ কাজে মত হারিও না, কারণ তোমার পিতার আদেশ এই গুণাকে হত্যা করে কাটা বলু শ্রীকৃষ্ণ করে পাঠিয়ে দিলে ওখানে থেকে ভূত ভূত ভূতকে আদেশ কোন অপরাধ নেই চললাম, আমি দেখি বিশ্ব ভালোবাসি, আমি সত্যি কিছু বাঁচবো না, আমি কিছু বাঁচবো না, আমি মরে যাবো। তুমি ধরুন আমার বন্ধুকে মেরে রাখো না, আমার বন্ধুকে তো মেরো না, আমাকে আমার হাতে ভালো করতে হবে। আমি হলাম নরঘাটি করলাম গুলি করে
এতে বলে তোমার স্পর্ধা, তুমি আমার সন্তানকে হত্যা করতে চাও। কি আমার সম্মুখে ভগবান শ্রীকৃষ্ণ, ভগবান আমি করেছি অন্যায়, করেছি বিপদে, আমার দয়া করে ক্ষমা করে ভগবান, আমার দয়া করে ওঠো জলভাব, ওঠো, আমি তোমাকে ক্ষমাই করে দিলাম। তার জন্য তুমি শ্বশুর আমার কোনো আশ্রয় নাও, তুমি শ্বশুর আমার বৈকুণ্ঠ ভাবে আশ্রয় নাও। তাই চললাম ভগবান, আপনার অনুমতি দিন, আমি আপনার বৈকুণ্ঠ ভাবে আশ্রয় নিলাম ভগবান, আমি আপনার গোলকে আশ্রয় নিলাম। তোমার কোনো ভয় নেই, আমি তোমাকে মুক্তি করে চলে এসেছি। ওঠো বাবা, ওঠো। কত বড় জল ভাগ নাম লাভ, ঠিকই বলছিস, এটা আমার পালহান বলি। এই বাবু পরীক্ষা ভগবতী মরে গেলে অনেক ক্ষতি, এই দেশে জন্ম বিস্তার কমে যাবে। হ্যাঁ কি হবে? আরে আরে हम तो अरे मैं तो झारखंड का डॉन हूँ रे। জীবনের সাথে আবির যাও, আরে আবির যাও। ছয়মা ছেড়ে কথা, ছয়মা ছেড়ে দেবী, ছয়মা ফাটা কুষ্ঠ। আরে জীবনের সাথে আবির যাও, আর শুনে যাও, আরে আবির যাও। अरे मैं तो बंगाल का हम पठान हो रहे, मैं विदेश गया था। अरे मैं तो विदेश गया था, दो चोर कराची में, अरे दो चार तो घुसा दे दिया, दो चार को पालन को खत्म कर दिया। मेरा साथ लड़ने वाला यहाँ कोई है? कोई नहीं है रे। मैं तो बंगाल का हम पठान हो रहे, मैं तो बंगाल का पठान हूँ, कोई है? আদিত্য বেতন থাকাবি, আমাকে ডর লাগছে। আমার মায়াই না গো, কিদির কিদির হাসছি, আমাকে কে জানবো না। আমাকে তোকে না করে বলে তুই ভালো বলতে শোনা, যা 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 তুই যা, মারিয়া মান যাবো, যা যা। এটা তোমার গল্প, এটা তোমার অহংকার, তুমি আমার সন্তানকে হত্যা করতে চাও। আচ্ছা বলে তুমি রাজা বলতে আমার সন্তান অপরাধ কি? তোমার এই পুরাকার সন্তান চবি চবি আমার এই রাজ্যের ফুলবাগানে প্রবেশ করে আমার যে সন্দেহ বদ্ধ ভাবে মেলামেশা করছে, আমায় করছে, অপমানিত করছে, লজ্জিত। আমি খাবো না, আমি খাবো না। এত ধর্ম কিন্তু ভালো নয়। আচ্ছা বলে দিকে রাজা বলতেছ, আপনার মেয়েকে ভালোবাসার অপরাধের জন্য যদি আমার সন্তানে বলি হয়, তাহলে এই ভালোবাসা তো আপনারও মেয়ে করেছিল, তাহলে তার কেন বলি হয়ে দিই? তাকে কেন রেখে তুমি আজ প্রাসাদে বন্দি করে রাজা দুর্গ, আপনি হলে কেন হস্তিনা রাজা, হস্তিনার ভিতরে, আর আমি হলে আমি জগতের ভিতরে, আমার কাছে ন্যায় সকল সমান। হ্যাঁ আমার সাথে আপনার সাথে আমি ক্ষমাই বুঝলাম। শোনো রাজা দুর্যোগ, তুমি আমার কথা শোনো, তোমার তাদের কন্যা লক্ষ্মণের বিবাদে সাম্যহাতে সম্বোধন করো, সাম্যসানে বিবাহ দাও। আমি তাই করবো, আমার তাদের কন্যা লক্ষ্মণের আমি সাম্যসাতে বিবাহ দেবো, আমি সাম্যসাতেই সম্প্রদান করবো।